আজ আমরা আমাদের বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠানে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চলেছি সেই বিশ্ব মানব তথা শিক্ষাগুরুকে, যিনি শুধুমাত্র কলমেরই কবি নন, যিনি প্রতিনিয়ত রয়েছেন আমাদের চিন্তনে, মননে, অন্তরের মণিকোঠায়, যিনি অনুভূতিকে সুরে, স্বপ্নকে শব্দে এবং দেশপ্রেমকে প্রাণে প্রতিষ্ঠা করেছিলেন, যার সাহিত্য আমাদের শেখায় ভালোবাসা, করে তোলে সাহসী, দেখায় মানবতার পথ। তিনি হলেন আমাদের সকলের প্রিয় ও নমস্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি সর্বযুগের, সর্বকালের চিরপ্রাসঙ্গিক, চিরনবীন। কবিগুরুর হাত ধরেই বাঙালির হাতে খড়ি সহজ পাঠের পাতা থেকে। তাই রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জীবনের প্রথম পর্ব থেকেই ওতপ্রোতভাবে জড়িত। বাঙালি তথা মানব জাতির জীবনে বিভিন্ন পাতায় রং তুলেছেন অকপটেই। কবিগুরু আমাদের সকলের মধ্যে যেমন বিচিত্র কল্পনার বীজ বপন করেছিলেন, তেমনি সেই কল্পনার মধ্যে বিজয়ী হওয়ার আনন্দ ও তার সম্ভাব্যতাকে সেই কল্পনার জালে আবদ্ধ করে মানব জাতিকে বীর পুরুষ শোভায় সুসজ্জিত করেছিলেন। তাই সাহসিকতা ও কল্পনার চেতনায় একটি শিশু ও মায়ের মধ্যে শক্তিশীল বন্ধন অচিরেই তিনি প্রতিষ্ঠা করেছেন তার অনবদ্য বীর পুরুষ কবিতায়, যার মাধ্যমে শিশু মনের অসীম কল্পনা, সাহস আর ন্যায়ের প্রতি দৃঢ় বিশ্বাসের যে ছবিটি মূর্ত হয়ে উঠেছে, তা সত্যই অনন্য, অনবদ্য, অতুলনীয়। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুরে খুরে রাঙা ধুলোর মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্যি নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানি চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ ইলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাঁটা বনে, পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয়ে কেন বা করো। হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি দাঁড়া খাবারটা, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হারে রে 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 রে। তুমি বললে যাস নে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে,
ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে, লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে অত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। বহুমুখী প্রতিভার কর্ণধার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার সমগ্র জীবনতরী ভাসিয়ে দিয়েছিলেন সঙ্গীতের মহাসাগরে। বাঙালি তথা মানব সমাজকে উপহার দিয়েছিলেন রবীন্দ্রসঙ্গীত, যে গানের সুর কথা সমানভাবে এখনো প্রাসঙ্গিক। এই গানগুলিকে তার প্রকৃতি অনুযায়ী 5টি পর্যায়ে বিভক্ত করা হয়েছে, যথা পূজা, প্রকৃতি, প্রেম, স্বদেশ এবং বিচিত্র, যা কবিগুরুর মৃত্যুর পর সংকলিত হয় গীতবিতান গ্রন্থে। এই 5টি পর্যায়ের অন্যতম পূজা পর্যায়ের পর্বের গানগুলিতে রয়েছে ঈশ্বর আধ্যাত্মিক ভাবনার আহ্বান, যা মনকে শুদ্ধ করবার শক্তি যোগায়। ঈশ্বর, মানবতা এবং জীবনের গভীর সত্যের প্রতি আত্মসমর্পণের এ যেন এক অসীম শান্তি, যা বিরাজিত হয়েছে সমগ্র আনন্দলোকে মঙ্গল আলোক রূপে। Oh
পর্যায়ের প্রকৃতির সৌন্দর্য, ঋতুর মনোরম রূপের আরাধনায় মিশে যায় প্রকৃতির ভাব, যা চিরকাল কবিগুরুর মনের আঙিনায় আনন্দের উচ্ছ্বাস এনেছে। তাই রবীন্দ্রসঙ্গীতের অন্যতম মনোমুগ্ধকর অংশ হল প্রকৃতি পর্ব, যেখানে প্রকৃতির রূপ, চঞ্চলতা, স্বাধীনতা, সৌন্দর্য, মায়া ও লাবণ্যময়তা মায়াবীভাবে ফুটিয়ে তোলা হয়েছে কবিগুরুর অনবদ্য একটি গানের মাধ্যমে। গহন স্বপন সঞ্চারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী। শিবে আকাশবাণী শ্রবণে, চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ, দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব, দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব, বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী, ও মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী। রবীন্দ্রসঙ্গীতের অপর একটি আবেগময়, অনুভূতিপূর্ণ, অপূর্ব জগৎ হল প্রেম পর্ব। প্রেম অর্থাৎ জীবনের প্রতি টান, মনের জাগরণ, হৃদয়ের আলো, আভ্যন্তরীণ ডাক। প্রেম অর্থাৎ বিরহের অন্ধকার শেষ হয়ে নতুন দিনের আগমন। তাই প্রেম ভাবনার উপাসনায় এই পর্যায়ের অন্যতম তাৎপর্য। তাই তো কবিগুরু এই পর্যায়ের নির্বাচিত গানে বলেছেন, আঁখি হতে ঘুম নীল হরি, জাগরণে যায় বিভাবরী। জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি মুড়ি মুড়ি, জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নীল হরি,
রবীন্দ্রসঙ্গীতের অপর দুটি বিশেষ পর্ব স্বদেশ এবং বিচিত্র। আর এই দুই পর্বের প্রাণস্পন্দন যেন আমাদের জীবন, সমাজ ও দেশের প্রতি এক অপূর্ব বার্তা বহন করে। কর্ম, শোক, আনন্দ, দেশের প্রতি ভালোবাসা, জাতীয়তাবাদী ভাবনার সমস্ত রং মিলেমিশে একাকার হয়ে যায় এই বিচিত্র ও স্বদেশ পর্যায়ে। এই দেশের স্বাধীন মাটিতে যে আনন্দ আছে তা আহ্বান করে প্রাণবন্ত, চঞ্চল, অদ্ভুত যৌবনের দলকে, যারা এই দেশের নতুন যৌবনের দূত। নূতন যৌবনেরই দূত, আমরা নূতন যৌবনেরই দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত। আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত। জলে ঝাঁপিয়ে জুঝিয়ে পাই ফুল, আমরা করি ভুল, আমরা করি ভুল। অগাধ জলে ঝাঁপিয়ে জুঝিয়ে পাই ফুল, আমরা করি ভুল। যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝড়ে, যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝড়ে, আমরা প্রস্তুত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত। Where the mind is without fear, and the head is held high, where knowledge is free, where the world has not been broken up into fragments by narrow domestic walls, where words come out from the depth of truth, where tireless striving stretches its arms towards perfection, where the clear stream of reason has not lost its way into the dreary desert sand of dead habit, where the mind is led forward by thee into ever-widening thought and action, into that heaven of freedom, my Father. Let my country awake.
ঝাঁপিয়ে